আমরা একটা কথা সবসময় বলি যে মানুষটা হঠাৎ করে বদলে গেছে, আদৌ কিন্তু সেটা নয়। সেটা বদলানোর আগে থেকেই কিন্তু আমরা বুঝতে পারবো যদি লক্ষ্য করি। দেখো, যখন পাতা ঝরে পড়ে যায় তার আগে কিন্তু পাতার রংটা বদলে যায়, সে কিন্তু সবুজ সুন্দর আর থাকে না আগের মতো। ঠিক তেমনই মানুষ বদলানোর আগে সেও কিন্তু তার রং বদলে ফেলে, তার আচার ব্যবহার কথাবার্তা ঠিক আগের মতো থাকে না। তাই মানুষ বদলানোর আগেও কিন্তু বোঝা যায় যে সে বদলে যাবে।